এটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, ওকে, আমি এই গ্রিলটা এখানে দিয়ে দিলাম, মাইক্রো এন্ড গ্রিল কম্বাইনেশন ওভেন, যেটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন, সব ধরনের পিজা করতে পারবেন। আপনার এখানে পিজা মানে এটা বেকারি আইটেম সবকিছু করতে পারবেন। আচ্ছা, আপনি যে কোনো কিছু রান্না করবেন, যেমন আপনি প্লাস্টিকে রান্না করবেন, আপনার ধারণা হইতে পারে প্লাস্টিকটা কি গলে যাবে না, প্লাস্টিক গরম পর্যন্ত হবে না। পৃথিবীর সমস্ত ধরনের সব ধরনের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যেমন এই যে কাঁচ, সেটা হোক প্লাস্টিক, সেটা হোক মেলামাইন, যে কোনো ধরনের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা মাইক্রোওয়েভ ওভেন দেখাবো, খুব রিজনেবল প্রাইসে মাইক্রোওয়েভ ওভেন আপনারা পেয়ে যাবেন সোয়াদ ইলেকট্রিকে, সোয়াদ ইলেকট্রিক 2। এটা ঢাকার জুরাইন পোস্তগোলা আলো, এটা হচ্ছে মার্কেটের নাম হচ্ছে বিক্রমপুর প্লাজা, সরি এটা বিক্রমপুর প্লাজা। আর এখানে আসলে আপনারা শামীম ভাইকে পাবেন। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই ভালো ওভেন দেখাবেন বলছিলেন আজকে। জি, ভালো বলতে ভালো বিখ্যাত ব্র্যান্ডের ওভেন দেখাবো। এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ড, নিয়ামা মাইক্রোওয়েভ ওভেন। কত লিটার ক্যাপাসিটি? এটা হলো 25 লিটার ক্যাপাসিটি। আপনারা ওভেন কিনতে গেলে অবশ্যই ঠকবেন না, এটা খেয়াল রাখবেন। মাইক্রোওয়েভ ওভেন এবং ইলেকট্রিক ওভেন, আচ্ছা, দুইটা কিন্তু ডিফারেন্স আছে। আচ্ছা, মাইক্রোওয়েভ ওভেনে যেটা করতে পারবেন সেটা হলো পৃথিবীর সমস্ত ধরনের সব ধরনের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যেমন এই যে কাঁচ, সেটা হোক প্লাস্টিক, সেটা হোক মেলামাইন, যে কোনো ধরনের পাত্র আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখানে কিছু করে দেখাবেন আজকে, তাহলে আমি কথা বলতে এটা জি আমি করে দেখাবো বলতে আপনার এখানে হচ্ছে আপনার ওকে স্টপ দিয়ে দেন। ওকে, আচ্ছা, আমরা স্টপ দিলাম। ওকে, এই যে দেখেন, এখানে আপনার গ্রিলের স্ট্যান্ড আছে, এর সাথে থাকবে, যেটা মাইক্রোওভেনে কিন্তু আপনার স্টিলের কোনো পাত্র ব্যবহার করা যায় না। আচ্ছা, এই যে বলছি আপনাকে বিখ্যাত ওভেন দেখাবো নিয়ামা ব্র্যান্ডের, এটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, ওকে, আমি এই গ্রিলটা এখানে দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এখানে মুরগিটা দিলাম, দিয়ে এখানে হচ্ছে বসাই দিলাম। ওকে, কতক্ষণ সময় লাগবে? আপনি ইলেকট্রিক ওভেনে তো আপনার 25 থেকে 30 থেকে 40 মিনিট লেগে যায়, আপনি এখানে 15 মিনিটে হয়ে যাবে। 15 মিনিটে হয়ে যাবে। ওকে, আচ্ছা, আমরা দিই। আচ্ছা, এটা 8 মিনিট দেওয়া আছে, হইতে থাক, আমরা 8 মিনিট, আচ্ছা 8 মিনিট থেকেই হোক, লাগলে আমরা পরে আবার টাইম বাড়াই দিবনি। হ্যাঁ, ওকে, এই যে এখানে আরেকটা দিয়ে দেখাই আমি আপনাকে। এই যে পানিটা, আচ্ছা, এটা এরকম একটা বিখ্যাত ওভেন, আমি আপনাকে একটু পানিটা কমায় দেখাই। আচ্ছা, আমরা একটু পানিটা কমিয়ে তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাই। ওকে, অল্প কমাইছি যেন আপনার সুবিধা হয়, দেখলে বুঝতে পারবেন। ওকে, যেমন এই যে পানিটা দিছি, হ্যাঁ, পানিটা কিন্তু একদম ঠান্ডা। আপনি মাত্র এই ওভেনটার ভিতরে 1 মিনিট দিবেন। আচ্ছা, 1 মিনিট দিবেন, আপনি 1 মিনিটে আপনি এটা চা খাওয়ার মতো গরম পানি হয়ে যাবে। গরম পানি হয়ে যাবে, চা খাওয়ার মতো গরম পানি। আচ্ছা, 30 সেকেন্ড দিলেই দেখা যায় অনেক গরম হয়ে যায়। 30 সেকেন্ডে হলো আপনি যে গরমটা খেতে পারবেন। আচ্ছা, আমি 1 মিনিট দিলাম, যেটাতে আপনি বাষ্প ধোঁয়া বের হবে, আপনি বুঝতে পারবেন এটা গরম হয়েছে। আচ্ছা, এটার কি কি ফাংশন আছে আমাদেরকে আরেকবার একটু বলেন। হ্যাঁ, এটার ফাংশনটা হচ্ছে আপনার, আচ্ছা, ওকে, এটা হইতে আমরা আপনাদেরকে দেখাই। নিয়ামা ব্র্যান্ড, ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার। 25 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার, মাইক্রো এন্ড গ্রিল কম্বাইনেশন ওভেন, আচ্ছা, যেটাতে আপনি সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন, সব ধরনের। এটাতে আপনি দেখেন এখানে মেনু দেওয়া আছে, ওকে, এবার পিজা করতে পারবেন। এই যে পিজা করতে পারবেন। আপনার এখানে পিজা মানে এটা বেকারি আইটেম সবকিছু করতে পারবেন। আচ্ছা, এটাতে আপনার এই যে ফ্রোজেন দেওয়া আছে, রিহিট দেওয়া আছে, যেটা বরফ থেকে আপনার মাছ মাংসটাকে সেপারেট করে খুলে ফেলবে। এই যে ডিফ্রোস্ট, আপনার এই যে স্পিড ডিফ্রোস্ট, আচ্ছা, আপনার ওয়েট ডিফ্রোস্ট সবকিছু দেওয়া আছে। আপনার ভেজিটেবল করবেন, ভেজিটেবলের জন্য আলাদা আপনার ফাংশন দেওয়া আছে। এখানে চাপ দিলেই কত গ্রাম ভেজিটেবল করবেন এখানে চলে আসবে, মেনুতে চলে আসবে কত গ্রাম করতে চান। ওকে, আমাদের এটা হয়ে গেছে 1 মিনিট। আমরা দেখাই, পানিটা গরম দিয়েছিলাম, দেখেন উপরে রাখেন আপনার ওভেনের। এই যে দেখেন, আশেপাশে দেখলে বুঝতে পারবেন যে এটা বাষ্প বের হইতেছে। এই যে দেখেন, হ্যাঁ, ধোঁয়াটা দেখা যাচ্ছে কিন্তু। এবং গ্লাস কিন্তু গরম হয়নি, গ্লাস গরম হয়নি। এর জন্যই আমি একটু কম করে দেখাইলাম, গ্লাস গরম হয়নি, পানিটা গরম হয়েছে। এবং আপনি যে কোনো কিছু রান্না করবেন, যেমন আপনি প্লাস্টিকে রান্না করবেন, আপনার ধারণা হইতে পারে প্লাস্টিকটা কি গলে যাবে না, প্লাস্টিক গরম পর্যন্ত হবে না। সব ধরনের খাবার রান্না করতে পারবেন, সব ধরনের খাবার গরম করতে পারবেন। প্লাস্টিক মেলামাইন আপনার হাতের কাছে যেই পাত্রতে রাখা থাকে খাবারটা, সেই পাত্রটাই এই ওভেনে দিয়ে আপনি গরম করতে পারবেন। এই ওভেনের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা। আচ্ছা, ওকে, তো ভাই এইটার সাথে ওয়ারেন্টি বা গ্যারান্টি ফ্যাসিলিটিস আছে? জি, আপনি কোম্পানি থেকে, এই যে কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড কোম্পানি দিয়ে দিছে, এবং কোম্পানির সাথে এটার রেসিপি বই আছে। আপনার এই যে ওয়ারেন্টি কার্ড, এটা 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে পার্টস রিপ্লেস দিবে। আর 5 বছর ফ্রি সার্ভিস আছে। 5 বছরের ফ্রি সার্ভিস? জি, 5 বছর ফ্রি সার্ভিসের কোনোই লাগবে না। নিয়ামা ব্র্যান্ড হবে। এটার প্রাইস বর্তমান কেমন রাখছেন ভাই? এটা প্রাইস হচ্ছে আপনার ভাইয়া 25 লিটার ওভেন, আপনার ওয়ালটন ব্র্যান্ডের নেন, যে কোনো ব্র্যান্ডের নেন, সর্বনিম্ন রেট আছে 18,500। আচ্ছা, এটা আমরা রেট নিচ্ছি মাত্র 12,500 টাকা, এবং সাথে কোম্পানি থেকে আরো
প্রায় 3000 টাকার আইটেম গিফট আছে। আবার 3000 টাকার আইটেম গিফট। এটা হলো আপনার আমাদের সোয়াদ ইলেকট্রিক 2 এর জন্য। এই যে দেখেন আমাদের এখানে দুইটা ঠিকানা দেওয়া আছে। বলে দিই, এই যে দুইটা ঠিকানাই হচ্ছে সোয়াদ ইলেকট্রিক এবং সোয়াদ ইলেকট্রিক 2 এর জন্য আমরা এই কোম্পানি থেকে প্রথম 10 জন কাস্টমারকে আমরা 5টা আইটেম গিফট দিব। তো ওভেনগুলোর সাথে কি কি গিফট থাকবে ভাই? ভাই আগে একটু ক্লিয়ার করে নেই, হ্যাঁ। প্রথম 10 জন কাস্টমারকে আমি দিব। আচ্ছা। তারপরে রেট 12500, কোনো গিফট থাকবে না, রেট এটাই থাকবে। হ্যাঁ, অবশ্যই আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট, আপনি সারা বাংলাদেশে 25 লিটার কনভেকশন আপনার এই যে কম্বাইনেশন মাইক্রো ওভেন, মাইক্রো এন্ড গ্রিল কম্বাইনেশন ওভেন, এটা সারা বাংলাদেশে যাচাই বাছাই করে আমার কাছ থেকে কিনবেন, সমস্যা নেই। মাত্র 12500 টাকায় প্রথম 10 জন কাস্টমারকে। আচ্ছা, আমরা আপনার ভিডিও ছাড়ার পর থেকে প্রথম 10 জন কাস্টমারকে দিব আপনার এই একটা ইলেকট্রিক ক্যাটেল, যেটা অল বডি স্টিল। একটা ইলেকট্রিক ক্যাটেল, আরেকটা থাকবে ইলেকট্রিক বিটার হাইজার ব্র্যান্ডের। এই দুইটা গিফট থাকবে? হ্যাঁ, না 5টা থাকবে। 5টা গিফট থাকবে। জি, 5টা গিফট দিব। একটা পুডিং বক্স দিব, এটা পুডিং বক্স, যেটা দিয়ে আপনি পুডিং আপনার এটার ভিতরে পাউরুটিও বানাতে পারবেন। আচ্ছা। এবং এটা ঢাকনাটা খুলে কেক প্যান হিসেবে ইউজ করতে পারবেন। জি। আচ্ছা, এটা একটা থাকবে হ্যান্ড গ্লোভস, আপনার এই গরম জিনিস বের করার জন্য, ধরার জন্য দুইটা অপশন দেওয়া আছে। আর এই একটা কেক প্যান থাকবে সবচেয়ে বড় সাইজ। আচ্ছা, সবচেয়ে বড় সাইজ একটা কেক প্যান থাকবে। জি, আপনার এই জিনিসগুলো প্রথম 10 জন কাস্টমারকে আমরা গিফট দিব, কোনো শর্ত লাগবে না, কোনো 10 জনের ভিতরে যারা পড়বে তাদেরকে দিব। আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটু মুরগিটা দেখাইতে চাই কি অবস্থা। আমরা তো প্রায় 7-8 মিনিট দিয়ে দিলাম, আমাদের প্রায় মানে কি অবস্থা আমরা একটু দেখাই। ওকে, তো দর্শক একটু মুরগিটা আমরা দেখাই। দেখেন মুরগিটার অলরেডি কালার কিন্তু চলে এসেছে, দেখেন এই যে ধোয়া উঠতেছে, খুবই চমৎকার। ওকে, আপনি যদি চান যে আরেকটু দিবেন তাহলে এটা আমরা আজকে কিভাবে টাইম করতে পারবো? এটাই যে আপনার স্টপ করে দেন, এই যে ক্যান্সেল করে দেন। ওকে, আচ্ছা, হ্যাঁ, আপনি প্লাস আবার 1 এ চাপ দেন বা 2 এ চাপ দেন। এই যে রেস্ট, এই রেস্টে দিলাম। ওকে, এখন আপনি আপনার এই যে আবার 11 মিনিট ধরেন, আমি আবার টাইম দিলাম। হ্যাঁ, 11 মিনিট টাইম দিলাম। আবার ওইখান থেকে এটা হয়ে গেলে আপনার 1 মিনিট দেন, আর 10 মিনিট দেন, আর 30 সেকেন্ড দেন, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হবে। আচ্ছা। ওকে, তো আমরা যেটা বলছিলাম সেক্ষেত্রে এটা অরিজিনাল ওভেন যেভাবে কিনবেন, আপনার এই যে নিয়ামা ব্র্যান্ড, এটা আপনার বারকোড আছে। আচ্ছা, এখানে বারকোড আছে, 25 লিটার ক্যাপাসিটি। আর এই যে www.niyama.com, এগুলো সব কোম্পানি থেকে আপনার অরিজিনাল জিনিসটা পাবেন, এবং কোম্পানি থেকে কোম্পানির গ্যারান্টি কার্ড আছে। নিয়ামা ব্র্যান্ডের কোম্পানি থেকে কোম্পানিরই গ্যারান্টি কার্ড আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আমরা আবার বলছি 25 লিটার মাত্র 12500 টাকায় প্রথম 10 জনের জন্য। প্রথম 10 জন ভিডিও ছাড়ার পর থেকে প্রথম 10 জন কাস্টমারকে। আচ্ছা, ভালো পাশাপাশি একটা ব্লেন্ডার দেখাবেন বলছেন? জি, ভালো একটা ব্লেন্ডার দেখাবো। আর একটা কথা বলে দেই, 10 জন কাস্টমার আমাদের ইনশাআল্লাহ একদিনেই হয়ে যায়। আচ্ছা, একদিনেই হয়ে যায় ভিডিও ছাড়ার পর থেকে। আচ্ছা, হ্যাঁ, তো আমরা এটা একটু অপশনটা ঘুরিয়ে দেই, তার কারণ হচ্ছে সব কাস্টমার 20 জনের পরে হলেও আইসা উনি বলবে আমি 10 জনের ভিতরে আছি। তো আমরা এই সুযোগটা 3 দিনের জন্য করে দিই, ভিডিও ছাড়ার পর 3 দিনের জন্য, সেটা 100 জন কাস্টমার হোক আর 1 জন কাস্টমার হোক, 3 দিন পর্যন্ত আমরা এই সুযোগটা দিব। ওকে, এই 5টা আইটেম গিফট দিব, যে কারণে কাস্টমার আর অপশন থাকবে না, আমার থাকবে না, কাস্টমার থাকবে। আর যেটা একটা ভালো একটা ব্লেন্ডার দেখাতে চাইছি, প্রাইস একটা ব্লেন্ডার জাইপান, এই যে জাইপান ব্র্যান্ড আপনার বিখ্যাত। জি, এই যে দেখেন 850 ওয়াট, 850 ওয়াট। আর এই ব্লেন্ডারটা আপনি একটা না, 30 মিনিট আপনার এটা ওয়ারেন্টি থাকবে, মোটর থাকবে আপনার 2.5 বছর কোম্পানি থেকে। আপনি যত বড় বড় ব্র্যান্ড দেখেন 1 বছরের বেশি ওয়ারেন্টি কোম্পানি থেকে নেই, আমরা নিজেরা দিয়ে থাকি। আচ্ছা, এটা কোম্পানি থেকে আপনার 30 মাস 2.5 বছর ওয়ারেন্টি আছে। ওকে, আচ্ছা, তো এটার 3 জারের না? জি, এটা 3 জারের। একটা হলো শুকনা মশলার জন্য, আর এটার নিচের অংশগুলো অল স্টিলের হবে, কিন্তু নিচের অংশগুলো কিন্তু প্লাস্টিক না। এটা যেরকম স্টিলের, এই নিচের অংশটাও স্টিল, আপনারা চেক করে নেবেন। জি, চেক করে নেবেন, এটাও স্টিলের, এটাও স্টিলের। আচ্ছা, এই আপনার এই ব্লেন্ডারটা আপনি হলুদ, চালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মাছ, মাংস, কিমা আপনার এইখানে আপনার, এবং এটা জুস লাচ্ছি শরবত, সবগুলো ব্লেন্ডারে 3টা হয়, এবং 3টাই অপশন থাকে, এটারও 3টা। তবে কেউ মনে করবেন না যে 850 ওয়াটে হলুদ হবে কিনা। কেউ যদি কনফিউজ থাকেন, ভিডিও কলে আমাদের কল দিবেন, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ভিডিও কলে কল দিবেন, আমরা হলুদ গুঁড়ো করে, চাল গুঁড়ো করে দেখা দিব, পরে আপনি নেবেন। এটা মাত্র আপনার রেট হলো আপনার 5800 টাকা। 5800 টাকা। কিন্তু আমরা এখন এর দামটা নিব না, শীত চলাকালীন এই অফার দিব। শীত চলাকালীন আমাদের এটার প্রাইস থাকবে মাত্র 4400 টাকা। মাত্র 4400 টাকায় স্টিল ব্লেন্ডার বাংলাদেশে আর কেউ দেয়নি, নিতে পারবেন। আচ্ছা, ওকে, আর ওভেনটা নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12500 টাকায় ওভেনটা পাচ্ছেন, আর সাথে প্রথম 3 দিনের জন্য এই 5টা আইটেম গিফট থাকবে। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই? অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারটা আমাদের
বিকাশ পেমেন্ট আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। আচ্ছা, আর এখানে যে নাম্বারগুলো আছে আমাদের লোকাল নাম্বার, এগুলো দোকান দেওয়া আছে, আপনি কল দিলে আপনার কিভাবে নিবে আমরা সুযোগগুলো বলে দিব। আর আপনি সারা বাংলাদেশে আপনার ভিডিও কলে আমাদের এই নাম্বারে কথা বলবেন। আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনি কল দিয়ে আপনার ঠিকানাটা দিলে বা আপনার পছন্দের যে প্রোডাক্টটা লাগবে সেটা আমাদের কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে যেখানে থাকেন ঘরে বসে পেয়ে যাবেন। কুরিয়ার থেকে তুলে আনতে হবে না, আপনি ঘরে বসে ডেলিভারি পাবেন। তো দর্শক যারা নিতে চান আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।